এক সময় দুঃখ, আনন্দ ও ভালোবাসা নামে তিনটি পাখি ছিল। একদিন তারা একসাথে ভ্রমণে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারা যখন উড়ে যাচ্ছিল, তারা একটি শিকারীকে দেখল যে তাদের জন্য ফাঁদ তৈরি করেছিল। দুঃখ, সবচেয়ে অভিজ্ঞ পাখি হওয়ায়, অন্যদের ফাঁদ সম্পর্কে সতর্ক করে এবং তাদের আরও উঁচুতে উঠতে পরামর্শ দেয়। আনন্দ, একটি উদাসীন পাখি হওয়ায়, নিচে উড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল এবং একটি ফাঁদে আটকা পড়েছিল। ভালোবাসা, একটি সহানুভূতিশীল পাখি হওয়ায়, আনন্দকে পিছনে ফেলে যেতে চায়নি এবং তার সাথে থাকার সিদ্ধান্ত নিয়েছে, যদিও তারা ফাঁদে আটকা পড়ে। দুঃখ, একটি জ্ঞানী পাখি হয়ে, উচ্চতর উড়ে গেল এবং ফাঁদগুলি এড়িয়ে গেল। পরে দুঃখ ফিরে এসে দেখতে পায় আনন্দ ও ভালোবাসা আটকে আছে। দুঃখ তাদের মুক্ত করার জন্য তার ঠোঁট ব্যবহার করেছিল এবং তারা